নমস্কার প্রিয় দর্শক, কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল নেচার ফার্মে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আম গাছের ডালে ডালে এই রকম জীবন্ত মুকুলগুলিকে দেখতে বেশ লাগে, তা নিজের গাছে হোক বা অন্যের গাছে। মুকুল দেখে মনে হয় এবছর আমের ফলন ভালোই হবে। কিন্তু কিছুদিন যাবার পর যখন আমের মুকুলগুলি এইভাবে পুড়ে কালো হয়ে ঝরে যায়, তখন হয়তো আমাদের মতো প্রত্যেকেরই মনে একটাই প্রশ্ন জাগে, এবছর আমের বাজার দর আকাশ ছোঁয়া হবে না তো? তবে কি? কিন্তু আম গাছগুলিতে তো এবছর প্রচুর মুকুল এসেছিল, আর মুকুল আসার আগের পরিচর্যাও তো করতে দেখা গিয়েছে অনেককেই। কিন্তু এখন যেভাবে মুকুল পুড়ে যাচ্ছে, তার পরিচর্যায় চাষিরা কি করবেন? কিভাবে গাছের মুকুল ঝরা বন্ধ করবেন, আর কিভাবেই বা গাছে প্রচুর আম ফলাবেন? চলুন আজ এই সময় আম গাছের যত্নে কি করতে হবে তা নিয়ে আলোচনা করা যাক। আপনি যদি এখনো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনে একটা চাপ দিয়ে দিন। এতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। বাগানের প্রত্যেকটি গাছে ডাল ভরা মুকুল। এই ডালের প্রত্যেকটি ফুল থেকে যদি ফলে পরিণত হতো, তাহলে হয়তো আমের ওজনেই ডাল ভেঙে যেত। আর এজন্যই হয়তো প্রকৃতির নিয়মে কিছু মুকুল ঝরে যায়, আর কিছু মুকুল থেকে যায় ফলে পরিণত হওয়ার জন্য। তবে যে মুকুলগুলি থেকে যায়, সেগুলির যত্ন হিসাবে এই সময় আপনারা গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে সেচ দিন। গাছে জলের অভাব হতে দেবেন না। গাছের গোড়ার মাটির আর্দ্রভাব বজায় রাখুন সব সময়, তবে একেবারে যেন কাদা কাদা করে রাখবেন না। এই সময় গাছের খাদ্যে জলের অভাব দেখা দিলেই গাছের মুকুল ঝরা রোগ দেখা দেবে, ফুলগুলি ফলে পরিণত হতে পারবে না। এবং এরই সঙ্গে পরিচর্যা হিসাবে গাছের মুকুল পুড়ে যাওয়ার আগে গাছের গোড়ায় জৈব সার প্রয়োগ করুন। আর আপনাদের মধ্যে যাদের গাছে সবে মুকুল আসছে, এখনো সেই মুকুলের ফুলগুলি ফোটেনি, তারা তাদের গাছের যত্নে কিভাবে পরিচর্যা করবেন এ নিয়ে আমরা এর আগেই এই ভিডিওগুলি করেছি। প্রয়োজনে সেই ভিডিওগুলিকে একবার দেখে নিতে পারেন। এরপর যখন গাছের ফুলগুলি থেকে ফলে পরিণত হতে শুরু করবে বা ফুলগুলি গুটিতে পরিণত হবে, তখন গাছের পরিচর্যা হিসাবে একটা কীটনাশক ও একটা ফাঙ্গাস রোধক স্প্রে করুন, যাতে এই সময় পুনরায় আবার চষি পোকার আক্রমণ না হয় আর আমের গুটিগুলিতে ফাঙ্গাস লেগে সেগুলি ঝরে না যায়। তাই এই সময় স্প্রে করতে পারেন সাইপারমেথ্রিন জাতীয় ঔষধগুলি। আপনারা সংগ্রহ করবেন সুপার কিলার, ক্যানন, প্রোফেক্স সুপার, আর সেই সঙ্গে ফাঙ্গাস রোধক হিসাবে ব্যবহার করবেন সাপ, ম্যানসার, লুনা এক্সপিরিয়েন্স, স্প্রিন্ট। এই ঔষধগুলি আপনাদের সুবিধার জন্য প্রত্যেকটি ঔষধের ব্যবহারিক মাত্রা দেখুন ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আপনারা আরো কোন কোন ধরনের ঔষধগুলিকে ব্যবহার করতে পারেন দেখুন, তার নামগুলি ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও আমের ভালো ফলন পেতে ও গাছের গুটি ঝরা বন্ধ করতে গাছে একটা ভিটামিন ঔষধ স্প্রে করুন। আপনারা সংগ্রহ করতে পারেন প্লানোফেক্স, ফ্লোরা, বায়োভিটা এক্স, সাই পাওয়ার প্লাস। এই সমস্ত ঔষধের ব্যবহারিক মাত্রা দেখুন ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আর যাদের বাড়ির আঙিনায় বা ছাদের উপরে একটা বা দুইটা গাছ রয়েছে, সেই সমস্ত গাছের মুকুল ঝরা বা গুটি ঝরা বন্ধ করতে আপনারা আপনাদের গাছে ব্যবহার করতে পারেন খুব অল্প টাকার মধ্যে একটা কীটনাশকের পাতা
আর একটা ফাঙ্গাস রোধকের এইরকম ছোট পাতা সংগ্রহ করে গাছে স্প্রে করে দিন। এইরকম ছোট প্যাকেটগুলির সম্ভবত দাম হবে 25 থেকে 30 টাকার মধ্যে। ঔষধ ব্যবহারের সময় দুটি ঔষধকে একসঙ্গে মিলিয়ে আপনারা গাছে স্প্রে করতে পারেন। এছাড়াও আরও যে সমস্ত কীটনাশকগুলিকে আপনারা সংগ্রহ করতে পারেন সেই কীটনাশক ও ফাঙ্গাস রোধকের নামগুলি ডিসপ্লেতে দিয়ে দেওয়া হয়েছে। আমের গুটি অবস্থায় এই ঔষধ ব্যবহার করলে আমের গুটি ঝরা বন্ধ হবে, ফলের দাগ রোগ দূর হবে, ফলের গুণগত মান ভালো হবে, আমের ত্বক হবে সুন্দর ও মসৃণ। এছাড়াও আমের গুটি ফাটা রোগ, আমের গুটি ঝরে পড়া ও ফলের ভালো বৃদ্ধির জন্য গাছে এই সময় আমের গুটি অবস্থাতেই ব্যবহার করুন বোরন। 20% বোরন আপনারা বাজারে বিভিন্ন নামে পেয়ে যাবেন। আর ব্যবহার করবেন প্রতি লিটার জলে 1 থেকে 1.5 গ্রাম হারে মিশিয়ে। স্প্রে করার উপযুক্ত সময় একেবারে সকাল ও একেবারে বিকেল বাদ দিয়ে। এছাড়াও আম গাছের ছোট ছোট গুটিগুলি অসময়ে ঝরে পড়া বন্ধ করতে ও ফলের মাছি পোকা দমন করতে বা ফলের মধ্যে যে পোকা হয় তা দূর করতে আপনারা ব্যবহার করবেন ফেরোমন ফাঁদ। এছাড়াও গাছে আক্রমণকারী ক্ষতিকারক চষি পোকা ও গাছের অন্যান্য ক্ষতিকারক পোকাগুলিকে দমন করতে আপনারা গাছে ব্যবহার করতে পারেন আঠালো ফাঁদ। আঠালো ফাঁদ আপনারা নীল ও হলুদ রঙের কার্ড হিসাবে পেয়ে যাবেন। এগুলি সংগ্রহ করুন এবং গাছের ডালে ব্যবহার করুন। প্রিয় দর্শক, তাহলে এই সময় গাছের পরিচর্যা হিসাবে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে জল দিন এবং একটা কীটনাশক ও একটা ফাঙ্গাস রোধক দিয়ে গাছে স্প্রে করে দিন এবং সেই সঙ্গে একটা অনুখাদ্য ব্যবহার করুন। এতেই দেখবেন আপনাদের গুটিগুলি পুরো গাছে সেট হয়ে যাবে আর গুটি ঝরা রোগটি থাকবে না। আপনাদের প্রায় প্রত্যেকটি গুটি থেকেই ফলে পরিণত হবে। প্রিয় দর্শক, সেই সঙ্গে বলি আমাদের এই চ্যানেলে বিভিন্ন গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা ও কলম পদ্ধতি নিয়ে ভিডিও করা আছে, প্রয়োজনে সেগুলি দেখে নিতে পারেন। আমাদের মনে হয় এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করতে যেন ভুল করবেন না। আমরা আবারও দেখা করব কোনো নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ জানাই।